প্রথমবার এত সকাল সকাল বোধহয় এই ব্রিজটার এখানে উঠলাম। বাদিকে দারুণ মেঘলাম অ্যাটমসফিয়ারে সূর্য দেখা যাচ্ছে, পুরো রাস্তাটা দেখো গাছের শেড মতন আর পুরো লাল ফুলে ঘেরা। পরিবেশ এরকম থাকলে না যে কোনো জায়গায় ডেস্টিনেশনটা যাওয়ার মজাটা আরো বেশি হয়ে যায়। দারুণ অ্যাটমসফিয়ার চারপাশ, সত্যি কথা। সামনে পুরো ভর্তি লাল কাঁকড়া বিছে। লাল কাঁকড়া ধরা যায়নি, নর্মাল কাঁকড়া একটা ধরা গেছে। সানরাইজের সময় এই জায়গাটা যদি আসবো অপূর্ব লাগবে, সত্যি কথা বলছি, অপূর্ব। হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং আরেকটা ব্র্যান্ড নিউ ভ্লগে। তো দীঘা ট্রিপের পর আবার আরেকটা সি বিচ ডেস্টিনেশনে বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তো অলরেডি টাইটেল থাম্বনেল দেখে জেনেই গেছো। আমরা বেরোচ্ছি বকখালি আর হেনরি আইল্যান্ডে। তো আজকে এই ট্রিপে আমার সঙ্গে শান্তনু তো বেরোচ্ছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু তার সাথে সাথে আরও কিছু নতুন মেম্বার্সও অ্যাড হচ্ছে। তো কারা বেরোচ্ছে সেটা তো দেখতেই পারবে বাইরে বেরিয়ে। তো এই মুহূর্তে সময় হচ্ছে 5:15। একদম 15 মিনিটের মধ্যে রেডি হয়ে আমরা বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে একদম বাইরে গিয়ে। তো ঘড়ির কাঁটা এই মুহূর্তে সময় হচ্ছে 6:08। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে এখন উঠে গেলাম আমাদের বিরাটির রাস্তায়। ভেবেছিলাম একদম সকাল সকাল বেরোবো 5:30টায়, কিন্তু অ্যাকচুয়ালি নতুন এই ট্যাঙ্ক ব্যাগ যেটা কিনেছি সেটা একটু সেট আপ করতে করতে টাইম লেগে গেল। যে কোনো জায়গায় ঘুরতে গেলে যে টাইমটা ভাবি না যে এই টাইমে একদম এক্স্যাক্ট বেরোবো, কিছু না কিছু করে একটু লেট হয়ে যায়। উঠেছিলাম আমি প্রায় 3টে নাগাদ, 3:30। তো সেখান থেকে মানে একটু 20 মিনিট মতন ধীরে ধীরে করতে করতে লেট হয়ে গেল। নাহলে যে টাইমিংয়ে উঠেছিলাম সেই টাইমিংয়ে সব সেট আপ করে ঠিকঠাক একদম 5:30টায় বেরোনোর কথা ছিল, হয়েও যেত। তো এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে গড়িয়ার দিকে। তো আমার সঙ্গে আজকে তোমরা ট্রাভেল করছে হচ্ছে আমার ভাই, যাকে তোমরা বেলপাহাড়ির ব্লগ যদি দেখে থাকো তো চিনে যাবে ওকে। তো এখানে উপরে কোথাও আই লিঙ্ক বাটন আসছে, বেলপাহাড়ির লিঙ্ক ব্লগটা যদি না লিখে থাকো তো লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো ভাই যাচ্ছে, তার সঙ্গে সুদীপ যে পারমাদান ফরেস্টে আমার সঙ্গে গেছিলো অনেক পুরনো ব্লগে। আর আমার পিলিয়নে আজকে প্রথমবার আমি পিলিয়নে নিয়ে কাউকে যাচ্ছি। তো পিলিয়নে আমার বন্ধু যাচ্ছে চিরঞ্জীব। তো কোথাও হল্ট নেই, সবার সঙ্গে একবারে পরিচয় করিয়ে দেবো। আর যেটা বলছিলাম, এখান থেকে তোমার গড়িয়া হয়ে একটা মিটিং পয়েন্ট আছে পেট্রোল পাম্পে, সেখান থেকে শান্তনু মানে আমাদের সঙ্গে জয়েনিং করবে। আমাকে লোকেশন দিয়ে দিয়েছে, তো সেখান থেকে জয়েনিং করবে। আর আমি এখন ওই দিকেই যাচ্ছি। প্রথমবার এত সকাল সকাল বোধহয় এই ব্রিজটার এখানে উঠলাম। আগে অ্যাকচুয়ালি এই ব্রিজটাকে আমি গড়মড় হয়ে মা ফ্লাইওভার ভাবতাম, এটা মা ফ্লাইওভার না, কি ফ্লাইওভার এখন আমার ঠিক নামটা মুখস্থ হয়নি। মানে বাবুইহাটি দিয়ে যাওয়ার সময় ফ্লাইওভারটা। বাদিকে দারুণ মেঘলাম অ্যাটমসফিয়ারে সূর্য দেখা যাচ্ছে। কি দারুণ অ্যাটমসফিয়ার আজকে। বাদিকে সাইক্লার বেরিয়ে গেছে এখন অ্যাকচুয়ালি না প্রচুর জন দেখছি সাইক্লিং করে করে দূরে প্রচুর দূর যায়, বেশ ভালো লাগে। অনেকজন তো এখন পায়ে হেঁটে হেঁটেই লাদাখ চলে যাচ্ছে। বাদিকে আমাদের সেই সল্টলেক স্টেডিয়াম, লাস্ট এসেছিলাম বোধহয় আন্ডার-17 বিশ্বকাপ খেলা ছিল, তখন এসেছিলাম। ফুটবল যারা দেখো তারা চিনবে, ফোর্ডেন এখানে খেলে গেছিলো তখন। ফোর্ডেন, জেডন স্যানচো, যারা সিটি আর ম্যানচেস্টার ইউনাইটেডে খেলে, তো সেই সময় তাদের খেলা এখানে আমরা দেখে গেছিলাম লাইভ। দারুণ একটা এক্সপিরিয়েন্স সেই সময় ছিল। তো যেখানে মিট আপ পয়েন্ট ছিল অলমোস্ট চলে এসেছি, আর 2-3 মিনিট মতন বাকি। আর এখানেই বলছে এই যে এই পেট্রোল পাম্পটাই ছিল। কোথায় দাঁড়িয়ে? আচ্ছা, ওই যে সামনে। কষ্ট কেন হবে, এত সিগন্যাল, এটা একটা বিরক্তিকর জিনিস। তো এখান থেকে আর গুগল ম্যাপের আমার দরকার নেই, কেন শান্তনু ওই জায়গাতেই গেছে, রাস্তা চেনে, তো ওই লিড করবে। আর 120-25 কিলোমিটার মতো সামথিং বোধহয় বাকি এখান থেকে আর পৌঁছাতে আমার বকখালিও দিয়ে। এইখানে রাস্তা এক্সপেক্ট করেছিলাম ভালো, কিন্তু এখানে রাস্তার অবস্থা সত্যি মানে দুর্ভাগ্যজনক মতন অবস্থা, ভাঙা চূড়া। আমি তো আমাদের দিকেই বোধহয় এরকম রাস্তা, এদিকে ভালো। আর সকাল সকাল পুলিশের চেকিং, কিন্তু মামা আমাদের ধরবে না, আমাদের ক্যামেরা আছে। এই ক্যামেরা থাকলেই না সামনে ধরতে চায় না পুলিশ, এই একটা সুবিধা। তো কলকাতার দিক দিয়ে ছাড়িয়ে এখন আমরা তোমার জায়গাটা ঢুকলাম বোধহয় সম্ভবত কুলপি রোডের দিকে, গঙ্গা কুলপি। প্রত্যেকটা জায়গায় না রাস্তা এরকম করা উচিত, যে রাস্তা এরকম সুন্দর থাকবে মাখনের মতন, আর চারপাশে সুন্দর গ্রিনারি গাছপালা এরকম থাকবে। প্রথমবার এই জায়গাটায় আসলাম, লাস্ট টাইম বাসন্তী হাইওয়েতে যখন গিয়েছিলাম সেই জায়গাটা বেশ সুন্দর ছিল, তবে এই জায়গাটা যেন বেশ সৌন্দর্যটা আরও বেশি লাগছে। তোমরা বারুইপুর ক্রস করে চলে এসেছি, আর এখানেই সামনে শান্তনু বললো কোথাও একটা খাবার দোকান আছে বোধহয়। তো ওখানে কোথাও সামনে গিয়ে একটু ব্রেক নেবো, কেন
সকাল সকাল কিছু খেয়ে বেরোয়নি, উচিত ছিল একটু বিস্কুট ফিস্কুট হালকা কিছু খেয়ে বেরোনোর, কিন্তু মাথায় খেয়ালই ছিল না আর খাওয়া হয়নি। তো প্রচণ্ড খাওয়া মানে খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো দেখি সামনে খাওয়ার দোকান ইচ্ছা এইটা, বাহ ভালো ছোট্ট একটা খাওয়ার দোকান মতন রয়েছে। তো এখানে এখন একটু গাড়ি দাঁড় করিয়ে খেয়ে দিয়ে নিই। আজকে যে কজন যাচ্ছে তার সঙ্গে পরিচয় করে একবার। এ তো শান্তনু অ্যাজ ইউজুয়াল যায়, পরোটা আলুর দম খাওয়া শুরু করে দিয়েছে। এই যে পরোটা আলুর দম, ওদিকে ভাই রয়েছে, বেলপাহাড়ি ব্লকে লাস্ট গেছিলো, তারপরে কাজের চাপে যেতে পারেনি। ওইদিকে সুদীপ রয়েছে দূরে, পার্মানেন্ট ফরেস্টে গেছিলো। আর এই হচ্ছে নতুন জন, এ দেখো বিদেশিদের মতন পরোটা চামচ দিয়ে খাচ্ছে, বলছে সব নাত দিঘা হাত নোংরা আছে, হাত নোংরা। আমরা এখন এখানে ফটাফট খাওয়া দাওয়া করে নিই, করে দেন এখান থেকে আবার রওনা দেবো। তো আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ। আর এই জায়গাটা মানে বকখালির হয়ে যদি কোনো সময় এই জায়গাটা যাও, তো দোকান শ্যামলি খাড়া বলে লেখা, তো বকখালি দিক দিয়ে যদি কোনো যাও তো এই জায়গাটা দাঁড়াতে পারো। আমরা পেটাই পরোটা আর আলুর দম খেলাম, আর বাকি ওরা অমলেট ফমলেট খেয়েছে। তো 150 গ্রাম করে ওরা বেশ ইয়ে করে দেয়। আর ওভারঅল আমরা 5 জন খেলাম, 200 কত টাকা বেশ সামথিং পড়েছে, খুব বেশি না। তো সামনে যেখানটা তোমার খাওয়ার দাওয়ার খেলাম, তো সেখান থেকে কিছুটা জাস্ট কিছুটা 2-3 মিনিট গেলেই সামনে বাদিকে একটা টার্নিং মতন পড়ছে। তো ওই বাদিকে টার্নিং ওদিকে ঢুকলাম, সামনে একটা রাস্তা চলে যাচ্ছে, সিধা গিয়েও যেতে পারো। অ্যাকচুয়ালি দুটো রাস্তা আছে এখান থেকে, একটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড ওদিক দিয়ে যাওয়ার, আর একটা হচ্ছে কুলপি দিক দিয়ে যাওয়ার। তো আমরা কুলপির ওদিক দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে শান্তনু বলে এদিকের রাস্তাঘাটও ভালো, প্লাস হচ্ছে এদিকে ভিড়ভাড়টা থাকে না। তো এই গ্রামের রাস্তা দিয়ে ঢুকলাম তো ঠিক আছে, কিন্তু ওখানের রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ রয়েছে। এক সাইড এই জায়গাটা পুরো ডান দিকে একদম উঁচু মার্কা মতন, আর বাঁ দিকে পুরো ঢালু, মানে এক সাইড এরকম উঁচু আবার এক সাইড এরকম নিলু। যত বকখালির ওদিক যাচ্ছি, মানে বকখালির নামখানার ওদিকে, তত সিনারি বেশ যেন দারুণ হয়ে যাচ্ছে। চারপাশে মাঠঘাট, চারপাশে জমি, বাঁ পাশ দিয়ে হালকা নদীর মতন বয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এখন এটা হয়তো কোনো নদী, হালকা কোনো সাইড দিয়ে বেরিয়েছে, প্রায় শুকিয়ে গেছে এখানে। আর ডান দিকে পুরো ক্ষেতিবাড়ির চাষবাসের জমি, দারুণ অ্যাটমসফিয়ার চারপাশ, সত্যি কথা। এরকম রাস্তাঘাট থাকলে আর এরকম ন্যাচারাল বিউটি পরিবেশ এরকম থাকলে না, যে কোনো জায়গায় ডেস্টিনেশনটা যাওয়ার মজাটা আরও বেশি হয়ে যায়। আমরা এখন যে জায়গাটায় ঢুকলাম সেটা হচ্ছে তোমার ধালের খাল। এখান থেকে তোমার নামখানা প্রায় 25-30 কিলোমিটার মতন। পুরো রাস্তাটা দেখো গাছের শেড মতন, আর পুরো লাল ফুলে ঘেরা, পুরো উপর দিকটা পুরো লাল ফুলে একদম ভর্তি, দেখতে খুব সুন্দর লাগছে জায়গাটা। এই যে উপরে ভর্তি লাল ফুল। বকখালি আর 26, ফ্রেজারগঞ্জ 24 কিলোমিটার এখান থেকে। সামনেটা কি ব্রিজ জানি না, কিন্তু দারুণ লাগছে জায়গাটা। ঠিক বকখালি ওই সামনে একটা হোর্ডিং ছিল, এখানে বললাম বকখালি 26 কিলোমিটার, সেখান থেকে জাস্ট কিছুটা ঢুকেই ও দুই পাশের দৃশ্য দারুণ হয় এখানে। এই ছোট ছোট সিনারিগুলো রাস্তায় দেখতে দেখতে যাওয়ার সময় জার্নিটাই আরও আনন্দময় হয়ে ওঠে। যদি জেনে থাকো এটা কী, তাহলে আমাকে একবার জানিও, কেন আমি ঠিক জানি না এটা কোনটা, তবে দেখতে সত্যি ওটাও খুব সুন্দর লাগছে। তো অবশেষে বকখালি আমরা ঢুকেই গেছি। এখন হোটেল খোঁজার পালা চলছে, কোথায় হোটেল। আর আমি একটু অনেকক্ষণ বাইক সামনে চালাচ্ছিলাম, তো ডিসাইড করলাম একটু পিলিয়ানে বসি এবার। এই তো হোটেল সংযোগ, ডান দিকে হোটেল সংযোগ, যেটা আজকে বুক করেছি। তো চলো হোটেলের ভিতরে ঢুকি, ঢুকে দেন বাকি কথা সেখানে হচ্ছে। তো আমরা আছি এখন আমাদের হোটেলের ভিতরে, হোটেল সংযোগ। আর এই পাশে চিরঞ্জিত খালি গায়ে জামা হচ্ছে, আর এই পাশে সব এসি অন করে হিউম্যান বডি দেখাচ্ছে, হিউম্যান বডি। এই পাশে সুদীপ, শান্তনু সবাই ল্যাপছে পড়ে গেছে।
প্রচুর লম্বা, মানে ছোট জার্নি লম্বা হয়ে গেছে নানা কারণের জন্য। হ্যাঁ 150 কিলোমিটার 5 ঘন্টায়, মানে ফাইন যেটা বললাম, মানে অনেক কিছু ঘটনা ঘটে গেছে এই ট্রিপে আর কি। হ্যাঁ এই হচ্ছে তোমার রুম টোটাল। এখানে একটা আয়না, এই পাশে টিভি, যার চ্যানেল অর্ধেক সাবস্ক্রিপশন নেই, খালি গান শুনছে ওই জন্য। আর এই পাশে একটা ছোট আলমিরার মতন রয়েছে কিছু জিনিসপত্র রাখার জন্য। এই পাশে হচ্ছে বাথরুমের কন্ডিশন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এখানে একটা মিরার রয়েছে বাথরুমে, আর বেশি জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কিছুক্ষণ রুমে এখন যেহেতু কিছুক্ষণ আগে এসেছি, আর 15-20 মিনিট মতো রিল্যাক্স করবো, এসিতে চিল করবো, দেন ডাইরেক্ট গিয়ে একদম সমুদ্রে। চলো ডাইরেক্ট গিয়ে একদম সমুদ্রে দেখা হচ্ছে। বকখালির বিচের সামনে প্রায় চলে এসেছি আর কিছুটা গেলেই। আর এখানের এরিয়া দেখে মনে হচ্ছে না করোনা টাইমে ঢুকেছি, এত শুনশান পুরো জায়গা। সামনে হচ্ছে এখান থেকে গিয়ে বিচ, আর এই পাশে হচ্ছে সব চারিপাশে প্রচুর দোকানপাট রয়েছে, বিভিন্ন কেনাকাটি জিনিস, খাওয়া দাওয়ার ভর্তি রয়েছে। বেশ প্লেজেন্ট রকম অ্যাটমসফিয়ার রয়েছে, দীঘায় যেরকম ছিল সেই রকমটা নয়, মানে প্রচণ্ড ভিড়ভাড় সেরকম নেই, একদম দেখা পুরো ফাঁকা রয়েছে অলমোস্ট। এখানে কিছুটা জল, আর হয়ে এবার ওই দূরে ওখানে জল আছে। তো মানে জোয়ার থাকলে জল তখন এদিকটাই চলে আসে, এখন নেই, ভাটার মতো চলছে। সামনে পুরো ভর্তি লাল কাঁকড়া বিচে, ভাবছিলাম হয়তো দেখতে পাবো না, কিন্তু প্রচুর লাল কাঁকড়া। ক্যামেরায় ধরা পড়ছে নাকি, পুরো বিচে একদম সিধা আমার আঙ্গুল যেখানে, পুরো বিচে ওখানে একদম লাল কাঁকড়া ভর্তি। লাল কাঁকড়া ধরা যায়নি, নর্মাল কাঁকড়া একটা ধরা গেছে। খালি চোখ অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় গোপ্রোতে সেগুলো ধরা যাচ্ছে না। প্রচুর বড় বড় লাল কাঁকড়া। তো মোবাইল যা যাবতীয় ছিল এখান তো পড়ে এসে রাখার জায়গা নেই, সব বিচের কিছুটা ওই হচ্ছে জল সমুদ্রের, তো এইখানে কিছুটা রেখে এখন দৌড়, সামনে দৌড় রয়েছে পুরো। সামনে সুদীপ, ওইদিকে শান্তনু ভাই আর চিরঞ্জীব, দারুণ এনজয় করছে এখানে। আর সমুদ্রে স্নান টান করার পর আমরা এখন আমাদের হোটেল থেকে একদম সামনে কমলা হোটেল বলে একটা হোটেল এসেছি। আর আমি তো অ্যাজ ইউজুয়াল সবজি ভাত যেমন খাই, আর বাকি 5-4জন যারা আছে তারা নিয়েছে কাতলা এখন আসেনি। এই হচ্ছে ভাত, আলু ভাজা, সবজি আর এই ডাল, বাকি ওদের কাতলা আসবে। তো সবজি ভাত আমি যেটা নিয়েছি 70, আর কাতলা তোদের ওটা কত পড়বে? 100 টাকা। আচ্ছা, আর কাতলা যদি নাও তাহলে হচ্ছে তোমার 100 করে, এই মোটামুটি রেট। আর বাইরে ঢোকার আগে এখানে সব রেটস দেওয়া আছে, তো দেখে নিতে পারবে। আমরা খাওয়া দাওয়া করিনি, করে দেন এখানে হিন্দিয়াল্যান্ড যেটা আছে সেই জায়গাটা ঘুরতে পারো। Eternity later. তো হিন্দিয়াল্যান্ডের মুখে যেটা দুঃসংবাদ শুনলাম সেটা হচ্ছে বিকেল 5টার সময় ওদের হচ্ছে বন্ধ হয়ে যাবে, আমাদের জানা ছিল না। সকাল 6:30 পর্যন্ত খোলে, আর বিকেল 5টার মধ্যে ক্লোজ হয়ে যাবে। এসেছিলাম জানতাম, ভাবলাম 6টা পর্যন্ত খোলা। যাই হোক, কিছু করার নেই। আর এখন তাই হোটেলেই ফিরে যাব, আর ট্রাই করবো কালকে সকালবেলা যখন বেরোবো একদম আর্লি মর্নিং 6:30টায়, তখন এসে জায়গাটা ভিজিট করবো, তখন এসে জায়গাটা ঘুরে নেবো আর দেখিয়ে দেবো।
Day 2. ওকে, যেটা বলেছিলাম যে হেনরি আইল্যান্ডে এসে জায়গাটা সুন্দর ছিল, পরের দিন সকালবেলায় সেটা একদম সকাল সকাল এখানে বেরিয়ে ছিল। তো সেহেতু সে আবার বেরিয়ে গেছি, আর এখন প্রায় কাছাকাছি হেনরি আইল্যান্ডে চলে এসেছি। ঢোকার ঠিক এন্ট্রি পয়েন্টের আগেই আমার পিছনে এইখানে রয়েছে তোমার টিকিট কাউন্টার। তো এখানে টিকিট করে নিতে হয়, 10 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। যদি হেনরি আইল্যান্ডে থাকো তাহলে কোনো এন্ট্রি ফি চার্জ নেই, আর যদি না থাকো বাইরের থেকে অন্য জায়গা থেকে এসে ভিজিট করো, মানে বকখালি থেকে যেরকম আমরা করছি, তাহলেই 10 টাকা এন্ট্রি ফিটা লাগে। তো টিকিট কাউন্টারে ওখান থেকে টিকিট কাটার পর যদি বাইক নিয়ে আসো তাহলে মোটামুটি আরও 2 কিলোমিটার তোমাকে ভিতরে ঢুকতে হবে। আর 2 কিলোমিটার ভিতরে ঢুকে কার বা বাইক যে কোনো কিছু নিয়ে দেন পার্কিং স্পেস আছে ওখানে, তো পার্কিং করে দেন ওখান থেকে তোমার হেনরি আইল্যান্ড যেটা ঘোরার পুরো ঘুরতে হবে। এখানে আসতে গেলে তোমাকে বা স্টে করতে গেলে আগে থেকেই অনলাইনে পোর্টাল আছে, তো সেইখানে বুকিং করে আগে থেকে খাবার দাবার ব্যাপার যদি খেতে যাও সেটাও আগে বলে দিতে হবে, করে দেন এখানে আসতে হবে। তো বুকিংয়ের যে ওয়েবসাইট সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইনকেস হেনরি আইল্যান্ডে থাকার যদি ইচ্ছা থাকে তো ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে ডাইরেক্ট বুকিং করে দিতে পারবে। আর পুরো জায়গাটায় যতক্ষণ যাবে ততক্ষণ এই আওয়াজ, ক্যামেরা হয়তো শুনতে পাচ্ছে, এই পুরোরকম আওয়াজ পাবে। তো সামনে ওই রোডটা দিয়ে যেটা আসলাম হয়ে এসে এই জাস্ট হেনরি আইল্যান্ড ঢোকার সামনে হচ্ছে এই জায়গা, তার আগে এইখানে হচ্ছে পার্কিং স্পেস। বাইক বা কার যে কোনো কিছু নিয়ে আসো বা টোটোতে করেও আসলো যেমন এসছে, তো এইখানে হচ্ছে পার্কিং স্পেস। তারপর ওখান থেকে সামনে হেঁটে কিছুটা যেতে হবে। আর লাস্ট টাইম আমি 2016-এ যখন এসেছিলাম তখন এইরকম পোক্তভাবে বাঁধানো কিছু ছিল না, মানে কাদা মাটা মতন রাস্তা ছিল। পরিবেশটা পুরো সিমিলারই ছিল, আর ডান দিক বাঁ দিক তবে কিছুটা ফাঁকা ছিল যেখান থেকে লাল কাঁকড়া দেখা যাচ্ছিল, তবে এখন সেটার কোনো স্কোপ নেই, কেন পুরোটাই ঢাকা মতো রয়েছে। সামনে রয়েছে সমুদ্রে কেউ নামবেন না, ছোড়া বালি ও ছোড়া স্রোত আছে, তো সেই বুঝে এখানে স্নান করবে। আমাদের প্ল্যান ছিল স্নান করার, কিন্তু এখানে বলে দিয়েছে নামতে না। আর যতদূর এখান থেকে আছে পুরো জায়গায় জীবকার বিশাল আওয়াজ। চারিপাশ সুন্দর গাছের ছাউনি মতন রয়েছে হয়ে, তারপরে সামনের দিক দিয়ে এন্ট্রি পয়েন্ট হয়ে ওই সামনে হচ্ছে বিচ। চারপাশ ঝিঝিপোকার আওয়াজ শুনতেই পাচ্ছ ক্যামেরাতে, বেশ সুন্দর জায়গা। সানরাইজের সময় এই জায়গাটা যদি আসো অপূর্ব লাগবে, সত্যি কথা বলছি অপূর্ব। তো আমার পিছনে দেখতে পাচ্ছ হেনরি আইল্যান্ডের সমুদ্র, আর ওই পাশ থেকে যে হয়ে আসলাম বিচ, ওই জায়গাটা পুরো চারপাশটাই তোমার বিভিন্ন রকমের গাছ পুরো ভর্তি। কী গাছ ঠিক জানি না আমি যদিও, কিন্তু পুরো জায়গাটা আস্তে আস্তে যেমন ঝিঝিপোকার আওয়াজ আছে, পরিবেশটা নো ডাউট সত্যি অপূর্ব লাগে যখন ঢুকছে জায়গাটা। এখানে সামনের যে ঢেউটা রয়েছে সেটা কাইন্ড অফ বকখালির থেকে একটু বেশি বলবো, কিছুটা বেশি রয়েছে, আর কন্টিনিউয়াস রয়েছে ঢেউগুলো। আর পুরো জায়গাটা যেহেতু বললাম একদম ফাঁকা রয়েছে, ওই জন্য সকাল হোক বা বিকাল, সকাল আমরা এসেছি, সকালটা প্রেফার করি, এসে এই জায়গাটা একটু সময় স্পেন্ড করার জন্য নো ডাউট খুব দারুণ জায়গা। হেনরি আইল্যান্ডে থাকার তো অনেক ব্যবস্থা আছে, কিন্তু যেটা বলেছিলাম অনলাইন বুকিং করতে হবে আগে থেকে, এদের এটা রয়েছে। তো আগে বুকিং করলে এখানে দেন থাকতে পারে। আর মোটামুটি কস্ট খুব বেশি না, মানে মডারেট থেকে এভারেজ মতন আছে, মানে নর্মাল মধ্যবিত্ত হোক বা একটু যারা চিপে করে তারাও থাকতে পারে। এই হেনরি আইল্যান্ডের জায়গাতে একবার দুদিনের প্ল্যান আরামসে বানাতে পারো। এখানে থেকে বকখালি বিচ আর ফ্রেজারগঞ্জ বাকি আরও যে জায়গাগুলো আছে সেগুলো এখানে থেকেও তোমরা ঘুরতে পারো আর কি।
আরেকটা সামুদ্রিক ডেস্টিনেশন থেকে আবারও জানাচ্ছি তোমাদের বিদায়। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা নতুন ব্লগে, অন্য নতুন জায়গায়। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে তার ইউজুয়াল লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নিও। চলো বাই।